হ্যালো গাইস, আজকে আমরা এসেছি আমাদের চ্যানেলে নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। সেটা হলো জিলাপি। এখানে 8টি করে জিলাপি আছে। যে বেশি খেতে পারবে সে উইনার হবে, বা যে আগে শেষ করতে পারবে সে উইনার হবে। তুমি তো কিছু বলবা? আমি আর কি বলবো নতুন করে, তাহলে শুরু করা যাক। শুরু করবা? হ্যাঁ, আচ্ছা, done. রেডি, 1 2 প্রচুর মিষ্টি। তুমি কম নিয়েছিল নাকি? আটটা তো গুনে নিয়েছে। না পারলে হার মানো, আমার সুবিধা। ভাই আমি আর পারতেছি না ভাই। না পারলে হার মানতে পারো। না, যদি চেষ্টা করি, যদি পারি। প্রচুর মিষ্টি। হুম। পানির বোতলটা দাও। ভাই আমি আর পারতেছি না ভাই, আমি আপনার সাথে হার মেনে নিলাম। তাহলে তো আজকের উইনার আমি, তুমি লুজার। আর আজকের শাস্তি তো কঠিন হবে। ফার্স্ট টাইম হেরে গেলাম। হারবা, আমি আছি না, আমি থাকলে তো হারবাই। অনেক আছে পারে নাই। তো গাইস, আজকের উইনার আমি, ও লুজার। এখন ওর শাস্তির বেলা। তো আপনারাও শাস্তিটা দেখুন। তোমার শাস্তিটা কিন্তু খুব কঠিন হবে। তোমার শাস্তিটা হলো, তোমাকে এখানে নাচতে হবে। এটা ভাই, এটা পাল্টায় দেওয়া যায় না না ভাই। না না, না এই শাস্তিটা অনেক কঠিন হয়ে যায় ভাই। না না না, তোমার এখন নাচতে হবে। বেশি না, দাও 30 সেকেন্ড নাচবা। আর একটু ভাই, যেভাবে হোক আর একটু সময়টা কমাই দেন ভাই, এটা নাহলে হবেই না ভাই। 20 সেকেন্ড লাস্ট। সিরিয়াসলি। হ্যাঁ, লাস্ট 20 সেকেন্ড। 20 সেকেন্ডটাও চলে। হুম। আচ্ছা, 20 সেকেন্ড। তোমার নাচতে হবে। তো তুমি যে পাশে গিয়ে একটা
তোমার নাচটা খুব সুন্দর হয়েছে। তোমার নাচ দেখে খুশি হয়ে আমাদের টিমমেট সোহান তোমাকে চকচকে 1,000 টাকা পুরস্কার দিয়েছে। আমি খুবই খুশি আজকে, আমি হেরেও আজকে জিতে গেছি। আমি ভাবতেও পারি না এই যে আজকে এরকম একটা পুরস্কার পাবো। আমি খুব হ্যাপি আজকে। তো গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।